মায়ের কাছে আবেদন জানাচ্ছে মা আমি যদি মরে যাই আমার সর্বঙ্গে লিখে দিও কালী কালী নাম আসুন এই অর্ধেকটা মানুষের কত কষ্ট করে চলাফেরা করে বাড়িতে সেটা একবার দেখে যান আপনারা সবাই এইভাবে তাকে চলাফেরা করতে হয় শুধু চলাফেরার কষ্টই নয় ডান হাতে খাবার খেতে পারে না খাবার খেতে গেলে হাতে আঙ্গুলের দরকার ছেলেটার হাতে পাঁচটা আঙ্গুল নেই বলে বাঁ হাতে খাবার খেতে হয় দেখুন ডান হাতের আঙ্গুলের অবস্থাগুলো দেখুন একবার শিল্পী কোরিওগ্রাফি করে দেখাবে চারটা আঙ্গুল একজন ভক্ত মায়ের কাছে আবেদন জানাচ্ছে মা আমি যদি মরে যাই আমার সর্বঙ্গে লিখে দিও কালী কালী নাম আসুন সেই গান নিয়ে শিল্পী আসছেন দয়া করে আমি হাত জোড় করে বলবো যারা দাঁড়িয়ে আছেন যেন ডিস্টার্ব করবেন না নিজের জায়গায় দাঁড়িয়ে থাকবেন খাবার খেয়ে যা আমরা তো মায়ের কাছে হেঁটে হেঁটে যাই ছোটু ওই ঘর থেকে এই ঘরে আয় ছেলেটার শুধু কষ্টটা দেখুন অনেক মানুষ দেখেছেন এই অর্ধেকটা মানুষের কত কষ্ট করে চলাফেরা করে বাড়িতে সেটা একবার দেখে যান আপনারা সবাই দাদা হাত জোড় করে বলবো দয়া করে ডিস্টার্ব করবেন না প্লিজ আপনার মন যাচ্ছে না আপনি বাড়ি চলে যান কিন্তু ডিস্টার্ব করবেন না হাত জোড় করে বলছি দেখুন দাদা একটু সরে যাও তো ভাই ক্যামেরাম্যান একটু সরে যাও এবার দেখুন এই ছেলেটা বাড়িতে যখন চলে মা যখন খাবার খেতে ডাকে ভাই একটু বসো না তুমি ছেলেটা কেমন করে চলাফেরা করে আপনাদেরকে চলে দেখাচ্ছে দেখুন তার জীবনের কষ্ট একবার চলে দেখাও ভালো লাগলে একটু হাত তালি দিবেন এইভাবে তাকে চলাফেরা করতে হয় আমি প্রথম দিন যেদিন দেখেছিলাম আমি ধানবাদে থাকি বাড়ির সামনে ছেলেটা সরকারি চাল গম নিতে এসেছিল সেদিন একে দেখলাম দেখে আমার মনে খুব দুঃখ লাগলো একে বললাম তুমি কি কাজ করো বলছে টিউশন পড়াই বাবা মা খুব গরিব আমি বললাম তুমি আমার টিমে চলো বলছে টিমে আমি কিছু করতে পারবো না আমি বললাম তোমাকে কিছু করতে হবে না তুমি মানুষের পাশে দাঁড়াবে তাতেই তোমার আশীর্বাদ এবার শিল্পীটার জীবনে এই জায়গাটা পেয়েছে আপনারা আশীর্বাদ করে যাবেন সবাই যেন এই জন্মে যাই হলো পরজন্মে যেন কোনো মায়ের গর্ভে একটু ভালো হয়ে জন্মাই এর মনের যেন আশা আকাঙ্ক্ষা মিটে যায় এই শিল্পী শুধু চলাফেরার কষ্টই নয় ডান হাতে খাবার খেতে পারে না খাবার খেতে গেলে হাতে আঙ্গুলের দরকার ছেলেটার হাতে পাঁচটা আঙ্গুল নেই বলে বাঁ হাতে খাবার খেতে হয় দেখুন ডান হাতের আঙ্গুলের অবস্থাগুলো দেখুন একবার চারটা আঙ্গুল মাত্র আছে এর জন্য সে ডান হাত দিয়ে কিছুই করতে পারে না লেখাপড়ার থেকে খাবার খাওয়া পর্যন্ত বাঁ হাতে করে ধন্যবাদ স্যালুট বড়া জোড় স্যালুট নমস্কার বোড়াজোড়ের মাটি প্রতিটি জনসাধারণকে অসংখ্য ধন্যবাদ আপনারা যে যেখানে আছেন বসে থাকুন এরপর আমি আপনাদের জন্য নিয়ে আসছি যে বিকলাঙ্গ নেই যে দিব্যাঙ্গ নেই ইনকো মে ক্যা কহু ইয়ে কুদরত কি দেন হে ইয়ে কলাকার আগর রামডি মোড় মে কবি ভিখ ভি মাঙ্গেঙ্গে না তো দিন ভর মে হাজার রুপে কমা লেঙ্গে ये कलाकार अगर बोकारो टाउन में कहीं भीख मांगेंगे तो पर डे 2000 भी कमा सकता है मगर ये लड़का का सोच हमने बदल डाले हैं इनको जब मेरा भेंट हुआ तो इनको बोले कि तुम अपना कला दिखाओ ये बेचारा इतना दुख है आधा है और आधा नहीं है आप अपना अक्ष भी देखेंगे ये कोई एक्सीडेंटल नहीं है ये कुदरत की देन है सिर्फ ये बड़ा जोड़ गांव कमेटी को बहुत प्यार करते हैं दिल से मैं उसके लिए उसको लेकर आए हैं वो कलाकार आपके सामने आएंगे किसी को अगर कुछ देना है
दस बीस पांच एक कुछ भी तुम्हें कमिटी के वॉलेंटियर जो है जरा जरा वॉलेंटियर आचो बैच पर এই শিল্পীটার হয়ে আপনারা মানুষের কাছে যাবেন কেউ টাকা দিলে আপনারা নিজেরা সংগ্রহ করে তারপর আমাদের কাছে এনে দিবেন এটাই আমরা চাইবো কারণ কামাও মগর জিল্লত কো ছোড়কর ওর গাওয়াও মগর ইজ্জত কো ছোড়কর কামাও মগর জিল্লত কো ছোড়কর ওর গাওয়াও মগর ইজ্জত কো ছোড়কর লাগে কাম তো কুছ দে দেনা কিউকি চলে যাওগে সব কুছ ইহি পে ছোড়কর आइए मैं उन कलाकारों को उन शख्स को बुलाने जा रहा हूँ हमारे झारखंड की मिट्टी बिरसा मुंडा की धरती सिद्धू कानू की धरती कोयला राजधानी धनबाद से चलकर आपके गांव चंदन क्यारी हमारे चंदन क्यारी प्रखंड के बड़ाजोड़ गांव में माता रानी की पूजा में वो अपना जलवा दिखाने के लिए आए हैं हमें आगे बोलछी वॉलंटियर दर के एक रास्ता है ठाकुर के जनों ना उठे जाए টাকা পয়সা দিবেন না দিবেন দরকার নেই কিন্তু বিশৃঙ্খলা করবেন না চারজন ভলান্টিয়ার যান আমি বলবো তোমাদের হাত পা ভগবান ভালো রেখেছে ছেলেটার জন্য যাদের টাকা দিবার হবে মা ওখান থেকে দেখাবেন ছেলেটা ভিতরে যাবে ওদের হাতে টাকা দিবেন দরকার হলে ভাই একটু রিসিভ করে নিও কাউকে উঠতে দিও না প্লিজ পাঁচজন ছজন চলে যান ডেকে নিচ্ছি একটা মায়ের গানে হরি মা গো তোমার মনে প্রাণে হরি মা গো তোমার মনে প্রাণে হরি কত ভালোবাসা আরে তোমার কৃপাতে এই আপনাদের গ্রামে এই বড়াজোর গ্রামে গাইতে আসা আরে তোমার এই করুণাতে পৃথিবীতে আসা মাগো তোমার মনে প্রাণে মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা তোমারই করুণা পৃথিবীতে আসা তোমারই করুণা পৃথিবীতে আসা করুণাতে পৃথিবীতে আসা
গঙ্গা তুমি যমুনা তুমি মোর তীর্থ তোমার সেবা করিলে মাগো জীবন হবে কি ধন্য মাগো জীবন হবে কি বহলে চলে থলে শীতল বহলে চলে থলে তোমার কৃপা তোমার করুণাতে মা পৃথিবীতে আসা যদি দাদা দেখে যদি গানটা ভালো লাগছে।